হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তো একটা কারণে ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ একটু ব্যস্ততা ছিলাম। আর যেহেতু এখন মেয়ের পরীক্ষা চলছে, তো সেই জন্য ভিডিওটা দেওয়া হচ্ছে না। তো যাই হোক, তো এটা ওটা মানে অনেক ধরনের পুজো চলে গেল। তো আমাদের বাঙালিদের তো 12 মাসে 13 পার্বণ। তো যাই হোক, পুজো মানে চলে গেছে। তো এবার আশা করছি একটু একটু করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু আমি এখন বাইরে খুব কম বেরোই, তো সেই জন্য ভিডিওটা আপলোড করারও মানে টাইম হয় না। তো চলো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর অনেকে অনেক রকম রিকোয়েস্ট করেছো, তো তোমরা এমন এমন রিকোয়েস্ট করছো, তো সেই ভিডিওগুলো আমার অলরেডি আপলোড করা আছে। আর এরপরে আমি সেগুলো আর আপলোডও করতে পারবো না, তো চেষ্টা করব। তো চলো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে যে ভিডিওটা করব, তো সেটা হচ্ছে আজকে হচ্ছে মানে কাশি পাবে না, তাও আমি কাশবো। আর যেটা হচ্ছে আর একটা হচ্ছে এটা মানে থুতু ফেলবো। মানে তোমরা তো এই ধরনের ভিডিওই পছন্দ করো, তো মানে ভালো ভিডিও ছাড়লে তোমরা তো দেখো না। তো যাই হোক, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, যাতে আমার সমস্ত ভিডিও তোমরা দেখতে পাও। তোমরা এই ধরনের ভিডিও দেখে কি মজা পাও জানি না। তো যাই হোক, তো তোমাদের জন্য এই ধরনের ভিডিও করা, যাতে তোমরা আমার ভিডিও দেখো। আর অনেকে আছে অনেক ভিডিও দেখতে চায় না, মানে তো আমি কিন্তু এইভাবে তোমাদের সাথে কিন্তু কোনোদিনই কথা বলিনি। তো অনেকদিন পরে কিন্তু এইভাবে কথা বলছি। জানি না তোমরা আমার আওয়াজটা কতদূর শুনতে পাবে, মানে কত জোরে শুনতে পাবে। তো যেহেতু আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো সেই জন্য আওয়াজটা হয়তো একটু কমই শুনতে পাবে। আর আমি কিন্তু এইভাবে কিন্তু তোমাদের সাথে কোনোদিনই কথা বলিনি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর হ্যাঁ, একটা কথা যেটা বলার ছিল, তো সেটা হচ্ছে যেহেতু আমি বড় ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আমার নেটের প্রচণ্ড সমস্যা। আর যেহেতু অল্প অল্প করে নেট মারা হচ্ছে, তো সেই জন্য, আর যেহেতু ওয়াইফাই নেই, তো সেই জন্য একটু সমস্যা হচ্ছে। তো সেই জন্য একটু ছোটো ছোটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু মানে অনেকটাই গ্যাপ পড়ে যাচ্ছে। অনেক দিন পর পর গ্যাপ পড়ে যাচ্ছে। আর তোমরা এই ধরনের ভিডিও কেন জানি না কেন পছন্দ করো। তো শুধুমাত্র তোমাদের জন্য কিন্তু এই ধরনের ভিডিও করা। কেউ কিন্তু খারাপ মন্তব্য করবে না। আর যারা ভালো ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলবে, আর যারা খারাপ ভিডিও দেখতে চাও তারা তো অবশ্যই কমেন্ট করবে। দেখতে একটু দেখিয়ে দিই, দেখো মানে সূর্য পুরো অস্ত যাওয়ার পথে, আর মুখে দেখো আমার পুরো সূর্যের আলোটা পুরো মুখে লাগছে। এইভাবে ফোন ধরে থাকতে থাকতে না হাতে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করে।
তো চলো টাটা বাই বাই। আজকের ভিডিওটা এটুকুনি করলাম ছোট করে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো কিন্তু, আর অবশ্যই যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।